এরকম একটা মেসেজ সকলের কাছেই আসছে, একটা বাংলায় আসছে, একটা ইংরেজিতে আসছে। তো এটা নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই, এটা টেলিকমিউনিকেশন সিস্টেম থেকেই আসছে। তো এটা চিন্তা করার ভাবনার কিচ্ছু নেই, কোনো রকম কোনো ক্ষতিকারক কিছু নয়। আর এখানে যে ওকেটা লেখা রয়েছে সেই ওকেটাও তোমরা প্রেস করে দিও, দিলে চলে যাবে। প্রথমে ইংরেজিতে আসছে, তারপর ওকে করে দিলে আবার কিছুক্ষণ পর 1-2 মিনিট পর সেটা বাংলাতেও চলে আসছে। তো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, অনেকেই এটা নিয়ে প্যানিক করছে, তো প্যানিক করার কিছু নেই। এটা একটা সিস্টেমের একটা মেসেজ আসছে, তো এটা সকলের কাছেই আসবে, যার কাছে আসেনি তার কাছেও আসবে এবং অনেকের কাছেও এর মধ্যে চলে এসেছে। তো সবাই ভালো থাকো।